পাথরের এই যান্ত্রিক শহুরে জীবনে সবুজের সমারোহটা দিন দিন কমে যাচ্ছে বলতে গেলেই চলে। তবে তার মধ্যে আমার এই বারান্দার সবুজ কর্নারটা প্রতিদিন সকালটাকে আলাদা মাত্রা যোগ করে দেয়। সকালে ঘুম থেকে উঠে এখানটায় দাঁড়িয়ে কিছুটা সময় মনে হয় নিজের মধ্যে ডুবে থাকতে পারি, যেটা ভীষণ ভালো লাগে। বালিশ কোথায় থাকার কথা মা? মাথার নিচে তো সবাই বালিশ রাখে, ঠিক না? তুমি একটু মাথার উপরে রাখো। সরাইছো কেন? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম হোমমেকার বিডি ফ্যামিলি, সবাইকে অনেক অনেক গুড মর্নিং। সবাই কেমন আছেন আপনারা? আশা রাখছি কাছে দূরে যে যেখানটায় বসে এই মুহূর্তে আমাদের ফ্যামিলি ব্লগটি এনজয় করছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। সকালের নাস্তা সেরে একটু পাকা পেঁপে খেয়েছি, ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা, একটু ফ্রিজে রাখা ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমি দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি, কারণ আজকে বিকেলের দিকে আমি একটু বাজার গুছিয়ে নিব, হাতে যেহেতু অনেক কাজ, সেই জন্য রান্নাটা ঝটপট সেরে নিতে হবে। তার মধ্যে আবার আজকে আপনাদের ভাইয়া বাসায় থাকছেন না, তার কাজে তিনি বাইরে চলে যাচ্ছেন। তো সেই কারণে খিচুড়িটা বসিয়ে দিচ্ছি রাইস কুকারের মধ্যেই। এখানে সব কিছু একবারে দিয়ে দিয়েছি, স্বাদ বা পরিমাণ মতো যেটা বলতে হয় আর কি। তো এটা হচ্ছে আমাদের পরিবারের নতুন সদস্য নোভিয়ানের ইয়েলো কালারের রাইস কুকারটা। এটা সম্ভবত 2.8 বা 3 লিটারের। আমার কাছে এই কালারটা ভীষণ রকম প্রিটি লাগে, আর পছন্দের কালার আপনারা অনেকেই জানেন। সো আজকে সেটার উদ্বোধন কর্মসূচি চলতেছে এখানে। আমি আসলে বিরিয়ানি, তেহারি কিংবা খিচুড়ি যেটাই করি না কেন, পানির পরিমাপটা যেভাবেই বলা হয় না কেন, জ্ঞানীগুণী মানুষরা বলেন সেই অনুপাতে দিলেও আমার বেলায় কেন জানি না হয় কম হয়ে যায়, না হয় বেশি হয়ে যায়। সো যাই হোক, আজকেরটা একটু কম হয়েছিল, পরে সামান্য একটু দিয়ে আবার নেড়ে চেড়ে রান্নাটা করা হয়েছে। সো রান্নাবান্না শেষে শাওয়ার নিয়ে খাওয়া দাওয়া করে তাই আজ সোনাকে খাইয়ে শাওয়ার করিয়ে ঘুম পাড়িয়ে আমি এখন চলে এসেছি বাজার গোছাতে। হোম মেকিং আসলে একটা প্যাশন। আপনি এটাকে যতটা ভালোবেসে করবেন, এটা আপনার কাছে অনেক বেশি এনজয়মেন্টের একটা ব্যাপার হবে। আর আপনি যত বিরক্তি ভাব নিয়ে করবেন, ততই আপনার কাজ করতে গেলে অনেক বেশি খারাপ লাগবে। আমার কাছে কেউ যদি প্রশ্ন করে, আপু তোমার কাছে সংসারের কোন কাজটা সবচেয়ে বেশি ভালো লাগে, আমি বলবো বাজার গোছাতে। মাসে যদি 30 দিন বাজার গোছানোর কাজ থাকতো, আমি বোধহয় ভীষণ রকম খুশি হতাম। আগে সেই কাজটা মাসে 2-3 দিন করলেও এখন মোটামুটি মাসে অনেক দিনই করা লাগে, কারণ এখন আমি বাজারটা বুঝে শুনে ডেইলি বেসিসে, সাপ্তাহিক বা কোয়ার্টারলি এভাবে করে করি, কারণ আমি যেহেতু একবারে অনেক সময় দিতে পারি না সেই জন্য। তো যাই হোক, বাজার গোছানো তো শুরু করেছি। আর শুরুতেই যেটা দেখলেন, বসুন্ধরার আসলে ওই অয়েলটার মুখের অংশটা এত বেশি বড় যে আমি ফানেলটা ইউজ করার পরও যেই ভয়টা পেয়েছিলাম যেন স্প্লিট না করে, সেটাই করেছে। এই কারণেই বোধহয় বলে যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়। তো যাই হোক, কিছুই করার নেই, যার কারণে সর্ষের তেলটা আমি ছোট মুখের হওয়ার কারণে আমি নর্মালি ফানেল ছাড়াই রিফিল করে নিয়েছি। আর এখন আমি এক এক করে অন্যান্য জিনিসগুলো রিফিল করব। আমার কাছে না এই রিফিলের জিনিসগুলো দেখতেও যেমন আই সুদিং লাগে, তেমন এই কাজটা নিজের করতেও ভীষণ রকম ভালো লাগে। তবে আমি যখন এই কাজটা করছিলাম, আপনারা ঠিক যে অ্যাঙ্গেলে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এমনি সুন্দর করে দেখতে পাচ্ছিলাম না। এটাই হচ্ছে পার্থক্য, যিনি ক্যামেরার পেছনে কাজ করেন আর আপনারা যারা ক্যামেরার সামনে বসে জিনিসটাকে দেখেন। সো এবারে না অনেকটা ডাল এনেছে আপনাদের ভাইয়া। সেটার কারণ হচ্ছে গত কয়েকদিন ধরে আমি সাতকড়া দিয়ে অনবরত ডাল রান্না করে যাচ্ছি। ছোট ভাইটা সিলেট থেকে আসার সময় অনেকগুলো সাতকড়া এনেছে। তো নর্মালি যেটা হয়, আপনাদের ভাইয়া হচ্ছে ডাল খেকো মানুষ, তিনি ডাল ছাড়া ভাত খেতে পারেন না টাইপের একটা মানুষ। সো তার জন্য ডাল করলেও আমি যে একদম রোজ তার সাথে ডাল খেতাম, বিষয়টা ঠিক এমন না। আমার ভালো লাগতো, মাঝে মধ্যে খেতাম, মাঝে মধ্যে খেতাম না। তবে সাতকড়া ইউজের ফলে আমার রোজই ডাল খাওয়া হচ্ছে, যার কারণে তার মনে হয়েছে যে ডালের পরিমাণটা একটু বাড়িয়ে নেওয়াই ভালো, সেই জন্য সে একটু বেশি করে এনেছে আর কি।
আর এদিকে আমি এক এক করে অন্যান্য ডালও একটু রিফিল করে নিয়েছি। চটপটির জন্য অল্প একটু ডাল এনেছি আধা কেজির মতো, আর চর্বি দিয়ে ডাল রান্না করব সেই জন্য একটু মটর ডাল এনেছি, সম্ভবত ওটাকে মটর ডালই বলা হয়। আর এই ডালগুলো আমি বেশি আনি না কেন, কারণ বেশি দিন ঘরে থাকতে যেটা হয় ডালগুলো সেদ্ধ হতে চায় না, পানিতে ভিজতে একটু অসুবিধা হয়, আবার এখন বৃষ্টির সাথে সাথে ওয়েদার আমার কাছে মনে হয় পোকা লেগে যেতে পারে, যার কারণে মনে হচ্ছে যে ফ্রেশ ফ্রেশ এনে খাবো ওটাই ভালো। আর আমার কাছে এই যে বাজার গোছানোর একসাথে অনেক বেশি পরিমাণ হলেও তো আমার 2-3টা জারে রিফিল করতে হয়, এটাও একটু পেইনফুল মনে হয়, যার কারণেই একটু স্বল্প পরিমাণে আনানো আর কি। আর আপনাদের ভাইয়ের রিকোয়ারমেন্ট হচ্ছে কয়েকদিনের মধ্যে যেন তাকে আমি একটু কাচ্চি বিরিয়ানি করে খাওয়াই, সেই জন্য বাসমতি চাল আনা হয়েছে। ফরচুনের চালটা আমার কাছে ভালো লাগে, আরও কয়েকটা ব্র্যান্ডের চাল ভালো লাগে, বেশ লম্বা হয়, ঝরঝরা হয় আর কি। আর খিচুড়িতে সামান্য একটু বিরিয়ানির মশলাটাও আমি দিয়েছিলাম আর কি, এক্সপেরিমেন্টাল। তো এখানে বেশ বড় সাইজের একটা রাঁধুনি বিরিয়ানি মশলা এনেছে আপনাদের ভাইয়া। তো দেখা যায় টোনাটুনি যেহেতু এখনও এই ধরনের খাবার খাচ্ছি, তাই আর তো আমাদের এখনও পার্টনার হতে পারেনি এই খাবারের। সো যার কারণে এই মশলাটা বেশ অনেক দিন যাবে, সেই কারণে একটা এয়ারটাইট জারে নিয়ে নিয়েছি। আর এই ধরনের স্বচ্ছ কাচের ট্রান্সপারেন্ট জারগুলোতে জিনিসগুলো রাখলে যেমন দেখতে ভালো লাগে, তেমনি করে এটা ইউজ করারও কিন্তু অনেক ভালো দিক আছে। শুধু পড়ে ভেঙে যাওয়াটাই ভয়, আর কিছুই না, কিন্তু ভালো লাগে আর কি। রান্নাঘরে আপনি যখন ওপেন শেলফের মধ্যে এগুলো রাখবেন, জিনিসগুলো দেখতে বেশ কিউট লাগবে। সো এটা হচ্ছে একটা বিষয়। আর আমি এখানে লেবেলিংটা করি না, আমার সংসার জীবনের শুরুর দিকে লেবেলিংটা দরকার হতো, কারণ ওই সময় না আমি অত মশলার নাম মনে রাখতে পারতাম না। আর আম্মুকে ফোন যখনই দিতাম শুধু বলতাম যে মা এত মশলার নাম কিভাবে মনে থাকে, কোন রান্নায় কোন মশলাটা দিতে হয় এটা কিভাবে মনে থাকে। কিন্তু এখন বুঝতে পারি যে এটা আসলে প্র্যাকটিসের একটা ব্যাপার। সো এখন তো মশলার ঘ্রাণে মশলা চিনতে পারি, মশলা দেখে মশলা চিনতে পারি। সো এখন আর লেবেলিংয়ের দরকার হয় না। আর আপনাদের ভাইয়াও তো বেশ পটু একটা মানুষ, তিনিও মোটামুটি বেশ চিনে, যদি 2-1টা মশলা তার চিনতে বা কোনো কিছু অসুবিধা হয় তিনি আমাকে ডাকে, অসুবিধা হয় না। আর লেবেলিংটা না করার একটা কারণ হচ্ছে যখন আমি জারগুলো ক্লিন করি ওগুলো আবার উঠিয়ে আবার ক্লিন করে আবার রিপিটভাবে আবার লাগিয়ে নেওয়াটা, ওইটা আমার কাছে এক্সট্রা টাইম কনজিউমিং একটা ব্যাপার মনে হয়, যার কারণে করা হয় না। নতুন কেউ আসলে যে খুব বেশি প্রবলেম হয় তা না, কারণ আমার আম্মু সবই চেনে, আমার সংসারের সব কিছু, ফ্রেন্ড সার্কেলের মধ্যেও যেগুলো রান্নাঘর অবধি আসে সেগুলোও চেনে, তো যার কারণে ওই এক্সট্রা পেনটা আর নিই না। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি খিচুড়ির জন্য মিক্সটা রেডি করে রাখছি। যারা আমার শুরুর দিক থেকে ব্লগগুলো দেখেন তারা দেখতেন আগে আমি সবসময় এই কাজটা করতাম, কিন্তু এখন মাঝে মধ্যে এই জিনিসটা অনেক সময় করা হয়ে ওঠে না, তবে আজকে করে নিচ্ছি দুজনার জন্য খিচুড়ি মিক্সটা। এখানে হচ্ছে এই জিনিসটা যদি আপনি সরু কাচের বটলে করেন তাহলে অনেকগুলো লেয়ার করা যাবে এবং দেখতে জিনিসটা আরও বেশি আকর্ষণীয় হবে, কিন্তু আমি এখানে রেশিওটা খিচুড়ির একদম মেপে সে অনুযায়ী ঠিক রেখেছি। যেমন আমাদের দুজনার জন্য আমি এখানে 1.5 কাপ পোলাওয়ের চাল নিয়েছি, আর হচ্ছে ডাল 2 ধরনের ডাল নিয়েছি, হচ্ছে 1 কাপের 4 ভাগের 3 ভাগ। সো যার কারণে আমার চালের লেয়ারটা একটু মোটা হচ্ছে, ডালের লেয়ারগুলো একটু চিকন হচ্ছে। আপনি যদি সৌন্দর্যের কথাটা চিন্তা করেন তাহলে চাল ডালের লেয়ারগুলো আপনি বুঝে শুনে দিবেন, আর যখন খিচুড়িটা করবেন তখন দরকার হলে একটু বাড়তি চাল বাড়িয়ে দিবেন। কিন্তু আমি এখানে পরিমাণটা ঠিক রেখেই করছি, সৌন্দর্যটা হয়তো বা একটু কমও হতে পারে। বাট এই ধরনের একটা কাচের জার যদি আপনি রান্নাঘরের যে কোনো একটা কর্নারে রাখেন সেটার দিকে কিন্তু আলাদা করে চোখ চলে যাবে এবং বিষয়টা কিন্তু অনেক বেশি রিল্যাক্স ফিল করাবে। রান্নাঘর বা ঘর এই জিনিসটাকে নিজের মতো করে সাজিয়ে নিতে আসলে সবারই ভালো লাগে, তাই না? সো আপনাদের ভাইয়া চলে এসছে বাসায়, আর এসে পাখিকে খাবার দেওয়ার সময় আমাকে ডাক দিয়ে বলল তোমার মরুভূমির গোলাপ গাছ অ্যাডেনিয়ামে তো অনেক ফুল আর কলি এসছে। আসলে গত 4-5টা দিনে আপনাদের ভাইয়ার শারীরিক অসুস্থতা, বাবু সব কিছু মিলিয়ে না আমি এই পাশের বারান্দাটায় একদমই আসার সময় পাইনি। জ্বর টর নিয়েও পাখিকে খাবার দিতে আপনাদের ভাইয়াই আসতো, সো যার কারণে সেটা স্কিপ হয়ে গিয়েছে। আমার তো দেখে ভীষণ খুশি লেগেছে, কারণ আমি একটা সময় অপেক্ষা করতাম আমার অ্যাডেনিয়াম গাছে পাতা কখন আসবে, সেই জায়গাতে ফুল এসছে, বলা যায় মেঘ না চাইতেই জল, এরকম একটা অনুভূতি। তো আমি কিন্তু বিকেলের দিকে এই কাজগুলো করে বসেছিলাম না,
আমি অনেকগুলো পেঁয়াজ রসুন এগুলোর খোসা বেছে নিয়েছি। আর এখন সন্ধ্যার পরে আবারও চলে এসেছি কিচেনে, কিছুটা মানে সময় একটু আড্ডা টাড্ডা দিয়ে আমরা দুজন মিলে বাবুকে নিয়ে। কাজের ফাঁকে ফাঁকে ও হচ্ছে আমাদের এনার্জি বুস্টার আর কি। আমরা ওকে নিয়ে একটু আড্ডা দিই, গল্প করি, সময় কাটাই, খেলা করি, একটু ফ্রেশ লাগে। সো এই যে পেঁয়াজগুলো দেখেছেন, এগুলো একদম ফ্লোরে বসে লেটিয়ে তারপরে নিজের চিল মোডে কাজ করতেছিলাম, তো মনে হচ্ছিল ওই মোমেন্টটা আর ক্যামেরাবন্দি না করি আর কি। তো এখানে কিছু পেঁয়াজ হচ্ছে আগামী 2 দিন রান্নার জন্য আমি আস্তই রেখে দিব নর্মালে, আর কিছু পেঁয়াজ হচ্ছে আমাদের মানে পেঁয়াজের পেস্টটা করে রাখবো, কারণ পেঁয়াজের পেস্ট শেষ হয়ে গিয়েছে। তো অনেক সময় আছে পেঁয়াজের পেস্ট করে আমি ডিপ ফ্রিজে রাখি, আবার অনেক সময় আছে আমি নর্মাল ফ্রিজে রাখি। ইদানিং ডিপে রাখলে আমার যে সমস্যাটা হয়, অনেক সময় আগে বের করে রাখতে আমার মনে থাকে না, তখন রান্নার সময় একটু তাড়াহুড়া লেগে যায় অথবা রান্না করার জন্য অপেক্ষা করতে হয় এবং আমার সময়টা নষ্ট হয়। তো যার কারণে ভাবলাম এবার নর্মালে রাখার জন্যই পেস্টটা করে নেই। তো আপনাদের যাদের নর্মাল ফ্রিজ, আপনারা নর্মালে চাইলে 1 সপ্তাহ থেকে 10 দিনের জন্য এভাবে করে পেঁয়াজটাকে স্টোর করতে পারবেন। আর আজকের ভিডিওটা আমি যখন করছিলাম, মানে শুরু থেকেই, বাসায় তো একা ছিলাম, ভীষণ ভালো লাগছিল, একটা রিল্যাক্স মোডে রিয়েল সাউন্ডগুলো রাখতে পেরেছিলাম। আর আপনাদের ভাইয়া আসার পরেও রিকোয়েস্ট করেছিলাম যে এই যে ভদ্রলোক, আপনি তো অনেক জোরে সাউন্ড সিস্টেমে মিউজিক শোনেন, আজকে আমি একটু রিয়েল সাউন্ডগুলো রাখতে চাচ্ছি, সো একটু মিউজিকটা কিছু সময় হেডফোনে শুনেন। সো সে আমার রিকোয়েস্টটা রেখেছে, যার কারণে আপনাদের সাথে আজকে এই সুন্দর রিয়েল সাউন্ডগুলো রাখতে পেরেছি। আসলে অনেক সময় ওই ধরনের এনভায়রনমেন্ট তৈরি হয়ে ওঠে না, কিছু করার নেই। সো সব কিছু মিলে যখন যেটা সেটা অ্যাকসেপ্ট করতে হবে, এর বাইরে তো আসলে যাওয়া যাবে না। কারণ আমার কাছে মনে হয় আমার ব্লগিংটা যেন কখনোই আমার ফ্যামিলির কারো কাছে প্যাথেটিক না হয়। আর আপনাদের ভাইয়া আমার যে কোনো কাজকে সবসময় অনেক বেশি সমর্থন করে, সো যার কারণে ওই মানুষটা সব কিছুকে প্রায়োরিটি দিয়ে আমি আমার কাজটাকে করার চেষ্টা করি। যেমন তিনি অনেক কাজগুলো করে, তেমনি করে তার জিনিসটাকেও প্রায়োরিটি দিয়ে আমি কাজটা করি। সো এদিকে তো দেখলেন যে আমার পেঁয়াজের পেস্টটা করা হয়ে গিয়েছে। আর এখন আমি এটাকে নর্মালে যেভাবে স্টোর করি সেটা হচ্ছে একটা স্বচ্ছ কাচের জার নিয়েছি, আর এই জারটা একেবারেই ধুয়ে শুকিয়ে তারপরে নিয়েছি। আর এটার মধ্যে আমি এক এক করে পেস্ট দিয়ে দিব। আর নর্মালে রাখলে পেঁয়াজের পেস্টটা করার সময় পানির পরিমাণটা খুবই সামান্য ব্যবহার করবেন। আসলে একেবারে পানি ছাড়াটাও মানে ব্লেন্ডটা হতে চায় না, তো যার কারণে আমি খুবই সামান্য পানি ব্যবহার করেছিলাম। আর এখানে কিছুটা লবণ ব্যবহার করব, আপনি পরিমাণটা একটু বুঝে ব্যবহার করবেন। আর এই পেঁয়াজটা যখন রান্নায় ব্যবহার করবেন তখন সেই তরি তরকারির লবণটাও কিন্তু এই লবণের বিষয়টা মাথায় রেখে ইউজ করবেন। আর এখানে আমি সামান্য পরিমাণ রান্নার তেল ব্যবহার করছি, আপনারা রান্নায় যে যে ধরনের তেল ব্যবহার করেন সেটাই দিতে পারেন। আমি 1 থেকে 2 টেবিল চামচ আনুমানিক তেল ব্যবহার করেছি। এখন একটা স্পুনের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা আরামসে আপনি 10 দিনের মতো ফ্রিজে রাখতে পারবেন, কোনো অসুবিধা হবে না। কালারটা একটু চেঞ্জ আসতে পারে, আর আপনার যদি কালার চেঞ্জ পছন্দ না হয় আপনি সামান্য একটু হলুদ দিতে পারেন, বাট এই পেস্টটা আমি হয়তো বা বিরিয়ানিতে, হাঁড়িতে ব্যবহার করতে পারি, দ্যাটস ওয়াই আমি হলুদটা অ্যাভয়েড করে গিয়েছি। আর এখন হচ্ছে আমি কিছু রসুনের কোয়া ছড়িয়ে রেখেছিলাম, সেগুলো হচ্ছে গিয়ে এই জারটার মধ্যে স্টোর করে নিচ্ছি। এই ধরনের হচ্ছে স্টিলের বক্সগুলোর মধ্যে খুব সুন্দরভাবে এয়ারটাইট হয়ে থাকে, জিনিসগুলো বেশ ফ্রেশ থাকে অনেক দিন, তো যার কারণে এই বক্সগুলো আমার ইউজ করা হয় অনেক বেশি। আর এখানে তায়াতের বাবা আমাকে ডাক দিয়ে বলল সে খাওয়ার পরে হালকা বমি করেছে, তাই আমি একটু ড্রেসটা চেঞ্জ করে দিতে এসেছি। আসার পরে ওর সাথে দুষ্টামি করছিলাম, ভাবছিলাম ওর বাবা বোধহয় ছবি তুলছে, তো দেখলাম সে একটু ভিডিও ফুটেজ নিয়েছে, তো ভাবলাম আপনাদেরকেও একটু দেখিয়ে দিই সোনামাকে, কারণ আপনারা তায়াতকে ভীষণ রকম মিস করেন, আরও বেশি দেখাতে বলেন। সো আসলে সব কিছুর মধ্যে দিয়ে যতটুকু পারা যায় আর কি চেষ্টা করি শেয়ার করার জন্য। তো কিছুটা সময় সোনামায়ের সাথে কাটিয়ে আমি চলে এসেছি কিচেনে। তারা বাবা মেয়ে হচ্ছে খেলা করছে এখন। আর রান্না বান্না বা যে কোনো কিছুর পরে সাথে সাথে ওয়াশ করে নিলেই জিনিসটা ভালো। আর বিশেষ করে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার বা ব্লগিং করি, তাদের আসলে আপনাদের সামনে একটা জিনিসকে প্রেজেন্টেবল করার জন্য কিন্তু অনেক সময় অনেক বাড়তি এফোর্ট দিতে হয়, যেটা নর্মালি আমরা সংসারের কাজে যখন করি অনেক কিছুই হয়তো বা এতটা দরকার হয় না। কারণ কি, দিন শেষে আমরা একটা জিনিস চিন্তা করি যে
আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে দিনের সকল কর্মব্যস্ততার মধ্যে ক্লান্তি নিয়ে আপনারা যখন ইউটিউব কিংবা ফেসবুকে বসেন, তখন হয়তো বা নিজেদেরকে একটু রিল্যাক্স করতে চান, একটু ফ্রেশ ফিল করতে চান, একটু ভালো কিছু আই সুদিং ব্যাপার যেন থাকে। তো যার কারণেই কিন্তু অনেক কিছু প্রেজেন্টেবল করতে গিয়ে অনেক বাড়তি কাজ করতে হয়। হয়তো বা সেই বাড়তি বা পরবর্তী কাজগুলো অনেক সময় ভিডিওতে ফুটে ওঠে, অনেক সময় বা ভিডিওর লেন্থের কারণে সেটা আমরা স্কিপ করে যাই। আজকে একটু দেখিয়ে নিলাম যে কী ধরনের ম্যাস ক্রিয়েট হয়, সেগুলো আবার করতে হয়। তো এখন এগুলো ওয়াশ করে নিচ্ছি, রাতে ডিনারের পরে আবার কয়েকটা বাসনপত্র হবে, সেটাও ওয়াশ করে নিব। অনেক সময় পানির এই ধরনের কাজে আপনাদের ভাই আমাকে হেল্প করলেও জানেন, যেহেতু তার একটু জ্বর ঠান্ডা লেগেছে, তাই আমি তাকে এই কাজ আর করতে দিই না। যখনই যেটা হয় একটা দুটো আমি দেখা যায় সাথে সাথে করে ফেলি আর কি। সো ও আসার পরে একটু কফি খেতে চেয়েছে। বাবুর কাছে যখন গিয়েছিলাম তখন ওকে কফিটাও দিয়ে এসেছি। আমাকে জিজ্ঞেস করছিল তুমি খাবে না? আমি বললাম যে আজকে তোমার কফি খাওয়ার পার্টনার হতে পারছি না, সরি, কারণ আজকে আমি কাজ শেষ করে ভয়েস ওভারের আগে একটু চা খাবো। কারণ আমার কাছে মনে হয় ভয়েস ওভার করার আগে একটু চা খেলে আমার কাছে একটু ফ্রেশ ফিল হয়, একটু এনার্জি আসে। কারণ আগামীকালকে আমার ফ্রেন্ড আসবে বাসায়, সেই জন্য আমি আজকেই ভয়েস ওভারটা করে নিতে চাচ্ছিলাম আর কি, যেন আপনাদের কাছে অন টাইমে ভিডিওটা আমি পৌঁছে দিতে পারি। সো এই মুহূর্তে একটা জিনিস মনে পড়ে গেল, যেটা আমি আরও আগে শেয়ার করতে চেয়েছিলাম। সেটা হচ্ছে আমাদের আইনস্টাইন ওয়ার্ল্ডের আইরিন আপু, তিনি কন্যা সন্তানের মা হয়েছেন। আপুর জন্য সবাই দোয়া করবেন। আপু এবং আপুর বেবি এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ। সো আমার আসলে শুরু থেকেই একটাই উইশ ছিল আপুর জন্য। আমার কাছে মনে হতো আপুর জীবনটা পরিপূর্ণ, কিন্তু একটা জিনিসের জন্য অসম্পূর্ণ লাগতো, সেটা হচ্ছে একটা কন্যা সন্তান। আর আপুর মা অনেক আগেই মারা গিয়েছে। সো আপু আসলে মেয়ে বেবি এক্সপেক্ট করতেছিল। তো আমি আপুকে বললাম যে আপু জীবনে আবার নতুন করে অবাধে মা ডাকার সুযোগটা পেয়ে গিয়েছো, কারণ নিজের বাচ্চাকে যখন বারবার মা বলে ডাকা হয়, কলিজার মধ্যে যে শান্তিটা লাগে, মানে এটা বলে শেষ করা যায় না। সো আপুর চ্যানেলটাও একটু ভিজিট করে আসবেন সবাই। আমার ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে আপুর চ্যানেলের লিঙ্কটা। আশা করি ইনশাল্লাহ আপুর সময় সুযোগ এবং সব কিছু মিলিয়ে বেবিকে শেয়ার করবে আমাদের সাথে। ইনশাল্লাহ আমরা সবাই অপেক্ষায় আছি। সো এখানে তো দেখতেই পারলেন, গল্প করতে করতে আমি সব কিছু ওয়াশ করে নিয়েছি। আর এই মুহূর্তে যে জিনিসটা বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আজকে প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন, আপনার কাছে যদি ভালো লেগে যায়, তো সেক্ষেত্রে একটা লাইক দিতে পারেন। কারণ আপনি নিজেও হয়তো জানেন না যে আপনার একটা লাইক আমার কাজের মোটিভেশনটাকে কতটা বাড়িয়ে দেবে। এবং আপনার একটা লাইক কিন্তু কাইন্ড অফ একটা শেয়ারের মতো কাজ করে। আপনি ভিডিওতে যখন লাইক দিবেন, ভিডিওটা যখন জেনারেলি অনেক ভালো রিচ আসবে, ইউটিউবও কিন্তু এই ভিডিওটাকে আরও কারো না কারো কাছে রেফার করবে। সো আপনি বুঝতেই পারছেন যে আপনার লাইকটা কতটা ইম্পর্টেন্ট আমাদের জন্য। সো ভিডিও ভালো লাগলে লাইক দিতে পারেন। তেমনি করে কোনো কিছু খারাপ লাগলেও পজিটিভলি সুন্দর করে একটু বুঝিয়ে বলতে পারেন, কারণ আপনার একটা নেগেটিভ কমেন্ট আমাদের কাছে কিন্তু অনেক বেশি ইম্প্যাক্টফুল। আবার তেমনি একটা পজিটিভ কমেন্ট কিন্তু অনেক বেশি এনার্জেটিক। আমার কাছে হয়তো বা নেগেটিভ কমেন্টগুলো খুব বেশি একটা আমি খারাপভাবে নেই না। আমার কাছে মনে হয় নিন্দুকের বাসি আমি সবার চেয়ে ভালো। পজিটিভ কমেন্ট, নেগেটিভ কমেন্ট আমি দুটোকেই ওয়েলকাম করি অলওয়েজ। আমার কাছে কোনো নেই। বাট আমি বলবো যারা নিউ কামার নতুন করে ইউটিউবিং করছে, তাদেরকে হতাশা গ্রস্ত করে দিবেন না আপনারা, কারণ তারা অনেক সাহস জুগিয়ে এই কাজটা শুরু করেছে। অনেকের ফ্যামিলি হয়তো শুরু থেকে সাপোর্ট করে না, পজিটিভ না, সেই জায়গায় যখন আপনারা নেগেটিভই একটা কমেন্ট করবেন, সে হয়তো ভেঙে পড়বে। সো সেই রিকোয়েস্টটা থাকবে আপনাদের প্রতি। তো আমার সমস্ত জিনিসপত্র ওয়াশ শেষে আমি এরকম একটা টাওয়াল রাখি সবসময় কিচেন সিঙ্কের আশপাশটা একটু মুছে রাখার জন্য। আর এই টাওয়ালটা দিয়ে আমি রান্না শেষে চুলাটাও পরিষ্কার করি। সো বেশি পানি বা ভেজা ভাবটা আমার আসলে ভালো লাগে না। আর যেহেতু এই বাসাতে আমি সিঙ্কের উপরে কিচেনের একটা সেট করতে পারিনি, যার কারণে আমার জিনিসপত্র ওয়াশের পরে সিঙ্কটাকে পাশের এই জায়গাটাই রাখতে হয়। আর এই বাসার সবচেয়ে স্ট্রাগলিং পার্ট হচ্ছে আমার সিঙ্ক, কারণ এত ছোট্ট সাইজের সিঙ্ক, জাস্ট মিনি প্যাক একটা আর কি বলবো। তো যাই হোক, ওয়াশ করার শেষে আমি ফ্রিজে সব কিছু রেখে দিচ্ছি। গোটা পেঁয়াজ, রসুনের কোয়া, বাবুর জন্য কিছু ভেজিটেবল কেটে নিয়েছি, আর পেঁয়াজের পেস্টটা। আর এখন আমার মি টাইম। আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম তুমি কি আমার সাথে একটু চা খাবে, বললো যে না, আমি তো কিছুক্ষণ আগেই কফিটা খেয়েছি, তুমি খাও।
সো ভাবলাম যেহেতু আমি একাই খাবো, সো আমার ছোট্ট কিউট কাচের কেটলিটা আজকে চাটা করব। ট্রান্সপারেন্ট এই কেটলিটার চা করলে, বিশেষ করে লাল চা, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই ছোট্ট কিউট কেটলিটা কিন্তু আমি কিনেছি তাইয়াতের জন্য। ওর বাবা এটা শুনেই হাসতেছে, বলতেছে কবে মেয়ে বড় হবে নিজে চা করে খাবে, সেই সময় আরও কত কত জিনিস আসবে বাজারে, তুমি এখনই কিনছো। আসলে আবেগী মায়ের আবেগী মন, কি আর করার। আর মেয়ের জন্য কিনে এখন নিজেই চা করে খাচ্ছি, কি আর করবো। সো মাঝে মধ্যে এটা হচ্ছে কি আমি তাইয়াতের জন্য যে খাবারের জন্য, দুধের জন্য গরম পানি করতে তো পারবো, তাই না? জাস্ট কিডিং। সো খুবই কিউট লাগছে। এটার মধ্যে দুইজনার চাটা খুব পারফেক্টলি হয়, কিন্তু আমি একা খাবো বলে পানিটা একটু কমিয়ে দিয়েছে। আর আজকে আপনাদের ভাই আমার সাথে চা খায়নি, তার কারণটা হচ্ছে আজকে আমি যে চাটা খাচ্ছি গ্রিন টি, এটা ফ্রুটস ফ্লেভারের, একটু টক টক টাইপের, যার কারণে ও আর খেতে আগ্রহী হয়নি। কারণ এটার সাথে চিনি দিলেও না এটার মানে টেস্টটা আপনি অথেন্টিক পাবেন না। আর আমি যেহেতু চায়ে চিনি পছন্দ করি না, তাই আমার কাছে এটার ফ্লেভার বা সব কিছু আমার কাছে খুব ভালো লাগে। সো আমি এখানে 1 চা চামচের মতো ব্যবহার করেছি। আর এটার চায়ের কালারটা কিন্তু খুব লাইট আসবে, আস্তে আস্তে করে একটু গাঢ় হবে যেহেতু গ্রিন টি। সো এই কারণে এই যে একটু কাছ থেকে দেখাচ্ছি, কালারটা আস্তে আস্তে গাঢ় হচ্ছে। আর এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এর চেয়ে আর গাঢ় হবে না আর কি। সো চাটা হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে আমার কিউট একটা টার্কিশ টি কাপের মধ্যে চাটা সার্ভ করছি। আমার এই ধরনের হ্যান্ডেল ছাড়া টি কাপগুলো ভীষণ ভালো লাগে, বিশেষ করে লাল চা খাওয়ার জন্য। এটার সাথে আমি ছোট ছোট কিউট কতগুলো প্লেটও কিনেছিলাম, কিন্তু এই বাসায় এসে সব কিছু এখনও তো মন মতো সাজিয়ে গুছিয়ে উঠাতে পারিনি, যার কারণে সেগুলো এখনও স্তূপের মধ্যেই আবদ্ধ আছে, এই আর কি। সো আপনাদের সবাইকে গরম ধোয়া ওঠা 1 কাপ চায়ের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে আমাদের নতুন কোনো ফ্যামিলি ব্লগে। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান। আসসালামু আলাইকুম।